আজকের ভিডিওতে দেখাবো কোন কম্প্রেসারে কত নাম্বার গ্যাস দেওয়া লাগে। কম্প্রেসার বা ফ্রিজে কম্প্রেসার অনুযায়ী ফ্রিজে গ্যাস দেওয়া হয়। কম্প্রেসারে লেখা এটা হচ্ছে একটা কম্প্রেসার, এখানে দেখেন দেওয়া আছে এটা R600A গ্যাস দেওয়া লাগবে, R600A গ্যাস দেওয়া লাগবে। এটা ফ্রিজে লাগানো থাকলে বুঝতে হবে R600A গ্যাস এটাকে দেওয়া লাগবে এই কম্প্রেসারে। এটা আর একটা মডেল কম্প্রেসার, এটাতে দেওয়া লাগবে R134A গ্যাস, R134A গ্যাস দেওয়া লাগবে। এটাই প্রত্যেকটা কম্প্রেসারে দেখবেন লেখা আছে কত গ্যাস দেওয়া লাগবে। এই দুইটাই দেখেন দেওয়া আছে, এটাই R134A আর এটা হলো R600A। এই ছিল আজকের ভিডিও। তো আর একটা বিষয় হলো R600A এটাকে কত নাম্বার আপনার 600 নাম্বার গ্যাস দেওয়া হয় আর কত নাম্বার অয়েল দেওয়া হয়, এটাকে কম্প্রেসার অয়েল কত নাম্বার কম্প্রেসার অয়েল দেওয়া হয়। এটা R600A, সেহেতু এটা R600A গ্যাস দিতে হবে, R600 কম্প্রেসার অয়েলও দিতে হবে R600A। ঠিক আছে, এটাও একই R134A গ্যাস দেওয়া লাগবে R134A, আবার কম্প্রেসার অয়েলও দেওয়া লাগবে R134A। ঠিক আছে, এগুলো ছোটোখাটো বিষয় নিয়ে আজকের ভিডিও। আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।